নমস্কার, বাজার থেকে ইলিশ মাছ কিনে এনেছে। ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ করব। কিভাবে করব দেখতে থাকুন। এটা ধুয়ে কেটে ধুয়ে রাখা আছে। এই যে এই মশলা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে বাটা আছে, আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলের মধ্যে কটা কালো জিরে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে ইলিশ মাছটা বেশি কষায় না, কষাইলে তিতে হয়ে যাবে, তাই আমি জল দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ইলিশ মাছটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার সর্ষে ইলিশ হয়ে গেছে, আমি ঢাকা খুলছি। একটু তেল দেবো, খাওয়ানোর আগে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষে ইলিশ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা এভাবে বাড়ি করে খেয়ে দেখবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, চ্যানেলটির পাশে থাকবেন।